নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেট জেলার বন্যা পরিস্থিতি পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, বন্যা পরিস্থিতি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। পরিস্থিতি মোকাবেলায় সরকার সব ধরনের পদক্ষেপ নিয়েছে। সকালে হেলিকপ্টারে করে দুর্গত এলাকার সার্বিক চিত্র পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। খুব নিজ থেকে বানভাসী মানুষের দুঃখ দুর্দশা দেখেন তিনি। এ সময় নিজ মোবাইলে বন্যা দুর্গত এলাকার ছবি তোলেন প্রধানমন্ত্রী। পরে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দর থেকে সরাসরি সিলেট সার্কিট হাউসে যান প্রধানমন্ত্রী। সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ ও স্থানীয় প্রশাসনকে বন্যা মোকাবেলায় প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এ সময় তিনি সিলেট ও সুনামগঞ্জের বন্যার্তদের সহায়তায় অনুদানের চেক হস্তান্তর করেন। প্রধানমন্ত্রীর সাথে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন, তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন, ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম ও আহমেদ হোসেন সহ সিনিয়র নেতারা। পরে হজরত শাহজালাল রাজিয়াল্লাহু আনহু ও হজরত শাহপরান রাজিয়াল্লাহু আনহু এর মাজার জিয়ারত করেন প্রধানমন্ত্রী। এরপর সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন শেখ হাসিনা। এর আগে সকাল ৮টায় তেজগাঁওয়ের পুরাতন বিমানবন্দর থেকে হেলিকপ্টার যোগে রওনা দেন তিনি। এই জন্যই এসেছি যে এতগুলি মানুষ এভাবে আটকা পড়া বা এরকম দুর্যোগ, তো সেটা আমাদের তরফ থেকে যা যা করণীয় আমরা করে যাচ্ছি, এবং খাদ্য, ঔষধ, অন্যান্য সব কিছুরই ব্যবস্থা যত লাগে সেটা আমরা দিতে পারবো, দেবো। এখানে যে রাস্তাঘাটগুলি হবে ইতিমধ্যে আমি নির্দেশ দিয়ে দিয়েছি, যেখানে কোনো ওই মাটি উঁচু করে ভটকা রাস্তা হবে না, সবই এলিভেটেড রাস্তা হবে। এলিভেটেড রাস্তা হলে পরে এই রাস্তাগুলি আর সহসা নষ্ট হয় না, আর এই যেরকম দুর্যোগ দেখা গেলে সেখান থেকে যাতায়াতের সুবিধা হয়, সেভাবেই করা দরকার। আর নদী ড্রেজিং এর ব্যাপারে আমি তো সবসময় নদী ড্রেজিং এর পক্ষে এবং সত্য, এবং সেটা আমরা করে যাচ্ছি।